নমস্কার সবাইকে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। চলে এলাম আবারও নতুন আরও একটি ভিডিও নিয়ে। আমার আজকের রেসিপি মজাদার স্বাদের একটি নাস্তা। সামান্য মাংস এবং ময়দা দিয়ে তৈরি এই নাস্তাটি সকাল বা বিকেলের নাস্তায় একদমই জমে যাবে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনার ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক এই রেসিপির সম্পূর্ণ প্রস্তুত প্রণালী। শুরুতেই আমি একটা বোলে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ ময়দা। এক্ষেত্রে আপনি চাইলে আটাও নিতে পারেন। দিয়ে দিলাম স্বাদমতো লবণ এবং পরিমাণ মতো সয়াবিন তেল। এখন সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিব। এইবারে তেলের পরিমাণটা ঠিক আছে কিনা সেটা চেক করার জন্য আমি কিছু পরিমাণ ময়দা এভাবে হাতে মুঠ করে নিলাম। এই যে দেখুন, খুব সুন্দর করে দলা পাকিয়ে আসছে। তো এতে করে বোঝা যাচ্ছে আমার তেলের পরিমাণটা ঠিক আছে। এখন একটু একটু করে জল দিয়ে একটা ডো তৈরি করে নিব। এক্ষেত্রে খেয়াল রাখতে হবে ডোটা যাতে খুব বেশি শক্ত বা খুব বেশি নরম না হয়ে যায়। ডোটা রেডি। আমি আর কিছুক্ষণ মথে নিয়ে ডোটাকে রেস্টে রেখে দিব। তার আগে ডোটার উপর আমি কিছু তেল লাগিয়ে দিব যাতে উপরটা কোনোভাবে ড্রাই হয়ে না আসে। 1 চামচ তেল দিয়ে ডোটার উপরে চারপাশে আমি লাগিয়ে দিলাম। এখন একটা কিচেন তাওয়াল দিয়ে ঢেকে ডোটাকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। অন্যদিকে চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। তেল গরম হয়ে আসার সাথে সাথে আমি এতে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এরপর দিয়ে দিলাম খুবই সামান্য কিছু মাংস। এখানে আমি হাড্ডি ছাড়া মাংস নিয়েছি। আচ্ছা, এবার এতে অ্যাড করে দিলাম 1/2 চামচ আদা বাটা, 1/2 চামচ রসুন বাটা, 1 চামচ জিরা গুঁড়া এবং 1/2 চামচ গরম মশলার গুঁড়া। এক্ষেত্রে জিরাকে আমি শুকনো খোলায় টেলে তারপর গুঁড়া করে নিয়েছি। এবারে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিব। এরপর এতে অ্যাড করব 1 চিমটি পরিমাণ গোলমরিচের গুঁড়া, গোলমরিচের গুঁড়া দিয়ে আমি আবারও ভালো করে মিশিয়ে নিলাম। এবার এখানে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ আলু কুচি। আপনি চাইলে এখানে আলুর পরিবর্তে গাজর বা পেঁপে কুচিও দিতে পারেন। এবারে আমি দিয়ে দিলাম স্বাদমতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া এবং পরিমাণ মতো মরিচের গুঁড়া। আলু এবং মাংস সিদ্ধ হওয়ার জন্য আমি এবার দিয়ে দিলাম 1.5 কাপ পরিমাণ পানি। এরপর 3টা কাঁচামরিচ কুচি দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। বলক চলে আসছে, ঢাকনাটা তুলে নিলাম। এখন যে পানিগুলো আছে আমি চুলার আঁচটা বাড়িয়ে পানিগুলো শুকিয়ে নিব। দেখুন, পুরটা থেকে পানি শুকিয়ে গেছে, সেই সঙ্গে তেল বের হয়ে আসছে। এখন আমি এই পুরটাকে একটা পাত্রে তুলে নিচ্ছি। মাংস আর আলুর পুরটা তুলে নিলাম। এখন যে এক্সট্রা তেলটা রয়ে গেছে এগুলো আমি ফেলে দিব না, এগুলো পরে লাগবে। এদিকে 20 মিনিট হয়ে গেলেও আমি কিচেন তাওয়ালটা তুলে নিলাম। ডোটা অনেকটাই সফট হয়ে গেছে। আমি আরও 2-3 মিনিট এটাকে মথে নিব। এইবারে এই ডোটা থেকে আমি 5টা লেচি কেটে নিব। এখন একটা লেচি নিয়ে নিয়েছি, এটাকে একটা গোল বল তৈরি করে নিব। আর এভাবে আমি বাকি সবগুলোকে করে নিব। সবগুলো লেচিকে একই রকম করে নিয়েছি। এখন একটা লেচি নিয়ে নিলাম। এবার আমি একটা লম্বা রুটি বানিয়ে নিব। তো তার আগে আমি একটু তেল লাগিয়ে দিলাম। আর এই রুটিটা বেলার সময় আমি কোনো ময়দা ইউজ করব না। আমি একটা লম্বা রুটি বেলে নিয়েছি। এবার এই রুটিটার মাঝ বরাবর আমি পুরটা দিয়ে দিচ্ছি। পুরটা দেওয়ার সময় রুটির আশেপাশের কিছু অংশ খালি রেখে দিবেন। এরপর আমি রুটির চারপাশে পানি লাগিয়ে রুটিটাকে একটা ভাঁজ দিয়ে দিলাম। আমি কাজটা কিভাবে করছি একটু খেয়াল করে দেখুন, তাহলেই বুঝতে পারবেন। রুটিটাকে 2 পাশ দিয়ে ভালো করে সিল করে এখন এভাবে পেঁচিয়ে নিচ্ছি।
দেখুন খুব সুন্দর একটা নাস্তার শেপ চলে আসছে। এখন সাইডের এই অংশে আবারও একটু পানি দিয়ে খুব ভালো করে আমি সিল করে দিচ্ছি। এবারে নাস্তাটাকে আমি হাত দিয়ে আলতো হাতে একটু চাপ দিয়ে দিলাম। আর এইভাবে আমি সবগুলো নাস্তা রেডি করে নিয়েছি। এরপর আমি আবারও আলতো হাতে চাপ দিয়ে নাস্তাগুলোকে একটু চ্যাপটা করে নিচ্ছি। দেখুন খুব সুন্দর একটি নাস্তা হয়ে গেল। এবারে নাস্তাগুলো ভাজার পালা। তো পুরটা বানানোর পর যে তেলটা অবশিষ্ট ছিল ওই তেলের মধ্যে আমি নাস্তাগুলো ভেজে নেব। তেল হালকা গরম হওয়ার সাথে সাথে আমি নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। সেই সঙ্গে চুলার আঁচটা রেখেছি মিডিয়াম টু লো। আর এই অল্প তেলের মধ্যেই আমি নাস্তাগুলো ভেজে নিব। এই ক্ষেত্রে আপনার যদি পুর থেকে তেল অবশিষ্ট না থাকে তাহলে আপনি সয়াবিন তেল দিয়ে নাস্তাগুলো ভেজে নিতে পারেন। আমি ওই তেলে করে নিচ্ছি কারণ এতে করে একটা হলদে কালার আসবে। আচ্ছা, নাস্তাগুলোর একটা পাশ আমি উল্টিয়ে দিচ্ছি। আর এই ক্ষেত্রে আপনাকে একটু ধৈর্য ধরে নাস্তাগুলো ভেজে নিতে হবে। এই পর্যায়ে এসে চুলার আঁচটাকে আমি লো করে দিয়েছি। আর এভাবে বারবার উল্টে পাল্টে নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। যখন দেখবেন এরকম হালকা গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসছে তখন নাস্তাগুলো তুলে নিতে হবে। আমার নাস্তাগুলো রেডি। এবারে একটা প্লেটে তুলে নিচ্ছি। তো ডিয়ার ফ্রেন্ডস, আমার নাস্তাগুলি রেডি। এই নাস্তাগুলো খেতে ভীষণ মজার হয়ে থাকে। আমি আশা করছি আমার আজকের রেসিপিটি আপনার ভালো লেগেছে। ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সাবস্ক্রাইব করলে পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করবেন। এতে করে আমার সমস্ত ভিডিওর আপডেট সবার আগে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।